হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি খবর? আজকে আমরা যাব উইকলো মাউন্টেন, কিন্তু এখানে একটা নাইস একটা স্পট আছে, সেটা অনেক বিউটিফুল, তাই আমরা স্টপ বাই করছি। আমি আছি আমাদের ফারুক ভাইয়ের সাথে এখানে। আজকে অনেক মজা হবে আর আজকে অনেক সূর্য আছে। অবশ্যই, কেননা এখানে ঘুরতেছে তারা, এখানে ক্লাইম্বিং করবে, মাউন্টেন আছে না, এগুলো সব ক্লাইম্বিং করে ওই দেখো উপরে যাবে, উপরে যাবে, হাইকিং করবে। অনেক নাইস আছে জায়গাটা, ঠিক আছে না? এখানে অনেক বাস টাসও আসে। ভাই দেখে ছাগল আবার শেষে আছে, মেয়েরা দিমো, বেড়া ছাগল। এখন আমরা এসে পড়ছি, এই যে একটা ওয়াটারফল আছে এখানে, অনেক নাইস দেখতে আর অনেক হাই আছে। আমরা অনেক নাইস একটা জায়গা আছে। এটা আবার অনেক ডেঞ্জারাস আছে, কেন এটা অনেক নিচু, তো কেউ যদি পড়ে যায় এখানে খবর আছে, এখানে অবস্থা খারাপ। এখানে যদি ড্রোন শট হইতো অনেক ভালো হইতো। অনেক নিচু না? তা আসি আমরা এখন, এই যে এসে পড়ছি, এখানে নাইস একটা ওয়াটারফল আছে, অনেক নাইস জায়গাটা, অনেক সুন্দর। তো আমরা হাঁটতেছি, দেখি আমি পাথরের উপর দিয়ে আমি আস্তে আস্তে যাই, যদি পড়ে যায় খবর আছে। ফারুক ভাই, ফারুক ভাই, ওয়াও, আসো ওইখান দিয়ে হাঁটতে যাবো। পানিটা একটু ডার্ক, কেননা এখানে পানি শীতের জন্য আর হলো ওয়েদারের জন্য মাঝে মাঝে অনেক ডার্ক হয়ে যায়, কিন্তু এটা পানি যে এরকম খারাপ পানি না, এরকম কিছু না, পানিটা নাইস আছে। এখানে মাছ টাছও আছে আমার মনে হয়, ফিশ। আর এখানে অনেক লম্বা লম্বা গাছ আছে, অনেক সুন্দর জায়গাটা। আল্লাহ, এখানে বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে। দেখে ফারুক ভাই তুমি পড়ে যেও না ভাই। ভাই বাঁচাও আমারে, ভাই বাঁচাও। দেখি আমরা এখানে নিচে নামবো, কিন্তু ভেরি ডেঞ্জারাস আছে, কেন এখানে পুরো একটা ক্লিফ, বলতে গিয়ে যদি পড়ে যায় তাহলে শেষ, অবস্থা খারাপ। রাস্তা নাই, কিন্তু ওইগুলা গেট ভেঙে দেখে আমাদের যেতে হবে, ঠিক আছে না? না আমার মনে হয় না, তো এখানে আছে দেখো, কিন্তু আমরা মনে হয় রং রাস্তাতে ঢুকছি তাই। কিন্তু ভাই এখানে তো তার আছে, যদি লাগে শরীরে ছিঁড়া যাবে। দেখি যেমন এখানে যাওয়া যাবে না।
এটা হলো একটা মাউন্ট উইকলোর ওইখানে একটা জায়গা আছে, কেননা এখানে আরো অনেক অনেক স্পট আছে, আরো অনেক অনেক পাহাড়ের জায়গা আছে, কিন্তু এখানে আমরা আছি এটা একটা ওয়াটারফল, ভেরি নাইস, অনেক সুন্দর জায়গাটা। সেই নাইস একটা জায়গা, এখানে সেই ফ্রেশ, মানে এত ফ্রেশ লাগতেছে বলার মতো না। এখানে যে ওয়াটারফলটা কিন্তু দেখতে অনেক গভীর, যদি একবার পড়ে যায় খবর আছে। তা দেখি আমি এইভাবে ক্লাইম্বিং করে দেখি কিরকম লাগে, এতটা ঢালু না এখানে। আমি ট্রাই করবো যে ওয়াটারফলটাকে দেখানোর চেষ্টা করবো। এখানে অনেক নাইস সুন্দর জায়গা এখানে। খবর আছে যদি লাগে, অনেক নাইস একটা ভিউ। এখানে যদি ড্রোন নিয়ে আসা হয় অনেক সেই হবে এখানে। ভাই রে ভাই, এত নাইস জায়গাটা। এই দেখে আমাদের ফারুক ভাই ওয়াইড হয়ে গেছে, কেন আমি এখানে আসছি। এতটা ডেঞ্জারাস না রে ভাই, কোনো সমস্যা নাই। আরে ভাই ডোন্ট ওয়ারি ভাই, আমি যতটুকু মনে করছিলাম ডেঞ্জারাস, কিন্তু এতটা ডেঞ্জারাস না। দেখেন ওয়াও, অনেক সুন্দর জায়গাটা। তো এখন আমরা যাইতেছি ওই পাহাড়টা ক্লাইম্বিং করব। আসছে আমাদের ফারুক ভাই, সে মানে তো হয় নাই। আমরা এখানে ক্লাইম্বিং করতে অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু আমি রিয়েলাইজ করছি যে আমি রেকর্ডিং শুরু করি। আল্লাহ যা বলতেছিলাম, আমার অবস্থা খারাপ হয়েছে। এটা অনেক উঁচা, যতই ক্লাইম্বিং করি ততই দেখে মনে হয় কি আরো বাকি আছে অনেক। আল্লাহ, মনে নিয়ে এসে পড়ছি, কিন্তু দেখে মনে হয় আরো বাকি অনেক উঁচা।